সিলেটের মানুষের দুর্ভোগে যেন শেষ নেই। অসংখ্য জনজীবন ভেসে যাচ্ছে, ঘর বাড়ি ডুবে যাচ্ছে, পালিত পশুদের জীবনও বিপর্যস্ত। এক কঠিন পরীক্ষার সম্মুখীন সিলেটের মানুষ। এরই মধ্যে মাঠে নেমেছে সেনাবাহিনী, স্থগিত করে দেওয়া হয়েছে এসএসসি পরীক্ষা। ফেসবুকে শত শত ছবি ভিডিও দেখা যাচ্ছে, যেখানে ভেসে উঠছে মানুষের দুর্বিষহ জীবনের চিত্র। কিছুদিন আগেই সিলেটে বন্যা হলো, সেই বন্যায় নষ্ট হলো জমির ধান। তবুও জীবন বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলে অনেকেই কিছু ধান সংগ্রহ করে রেখেছিলেন। সেই সংগ্রহে এখন পানির ছোবল। আল্লাহ ছাড়া এই কঠিন মুহূর্তে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর কেউ নেই। বিদ্যুৎ অফিসে পানি ঢোকায় বন্ধ আছে বিদ্যুৎ সরবরাহ, গ্যাসের সংযোগ নেই। মানুষের জীবন কাটছে দুর্বিষহ যন্ত্রণায়। এমন পরিস্থিতি মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। না খেয়ে দিন পার করছেন হাজারো মানুষ। সুরমা নদীর তীর উপচে নতুন করে বিভিন্ন বাড়িঘরে পানি ঢুকছে। ডুবে গেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আঙিনা। শহরের আখালিয়া, তালতলা, জল্লারপাড়, কানিশাইল, বাগবাড়িতে উঠে গেছে পানি। এমন অবস্থায় আশঙ্কা করা হচ্ছে, হয়তো বন্যাকবলিত পরিবারগুলো দীর্ঘস্থায়ী দুর্ভোগে পড়বে। বন্যাকবলিত মানুষরা বলছেন, দ্বিতীয় দফায় এমন পরিস্থিতির শিকার হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন। অধিকাংশ এলাকায় বাসাবাড়িতে পানি ঢুকে পড়ছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় অনেক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এরই মধ্যে কোথাও কোথাও দেখা দিয়েছে হাঁটু পানি। ঘরের ভেতরে পানি ওঠায় অনেকে বিপদে পড়ে গেছেন। সিলেটের সবচেয়ে বড় পাইকারি বাজার কালীঘাটের বিভিন্ন দোকান তলিয়ে যাওয়ায় সেখানে ব্যবসা বাণিজ্যে স্থবিরতা দেখা দিয়েছে। কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও গ্রামের সংযোগ সড়ক দুদিন ধরে পানিতে তলিয়ে আছে। এসব রাস্তা দিয়ে যানবাহনের বদলে মানুষজন নৌকায় চলাচল করছেন। নগর ও ৫টি উপজেলায় অন্তত ৪ থেকে ৪.৫ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন বলে বন্যাকবলিতরা জানান। ঘরে বন্যার পানি ওঠায় ঘরের আসবাব আবার ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল থেকে পানি ক্রমশ বাড়ছে, এখনও তা অব্যাহত আছে। বন্যার পানির কারণে ২ দিনে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সুপেয় বিশুদ্ধ পানিরও তীব্র সংকট দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সিলেট কার্যালয় সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত জেলার প্রধান ২ নদী সুরমা ও কুশিয়ারার বিভিন্ন পয়েন্টে পানি বেড়েছে। সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার ০.৯৯ সেন্টিমিটার ও সিলেট পয়েন্টে পানি বিপদসীমার ০.২৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি বিপদসীমার ০.৩ সেন্টিমিটার এবং সারি নদের সারিঘাট পয়েন্টে পানি বিপদসীমার ০.৩২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর বাইরে জেলার ছোট ছোট অন্যান্য নদ নদীর পানিও ক্রমশ বাড়ছে। সিলেটের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ বলেন, পাহাড়ি ঢল ও বৃষ্টি অব্যাহত থাকায় পানি ক্রমশ বাড়ছে। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, সিলেট নগরের ৮ থেকে ১০টি এলাকা ছাড়াও জেলার কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও সদর উপজেলার অন্তত ৫০০ গ্রাম এরই মধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তাই আসুন আমরাও আমাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের পাশে দাঁড়াই। যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিই। কারণ মুমিনের কর্তব্যই হচ্ছে বিপদে পাশে দাঁড়ানো। আল্লাহ সুবহানাহু তাআলা এই দুর্যোগ মোকাবেলায় মানুষগুলোর সহায় হন। তাদের এই বিপদ থেকে তাদের অতি শীঘ্রই মুক্তি দান করুন। আল্লাহুম্মা আমিন।